হ্যালো বন্ধুরা, আমরা তো সবাই কোনো না কোনো দিন রকেটকে আকাশে উড়ে যেতে দেখেছি, কিন্তু আপনার মনের মধ্যে অমন প্রশ্ন কখন আসেনি যে একটি রকেট কিভাবে আকাশে ওড়ে? মানব সম্প্রদায়কে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে চলেছে। মহাকাশ ভেদ করে কখনো চাঁদ, কখনো মঙ্গল রকেট যেন বিভিন্ন গ্রহগুলোর রহস্য খনন করে এসেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব রকেট কিভাবে আকাশে উড়ে, রকেট কিভাবে কাজ করে, রকেট কিভাবে অন্য গ্রহগুলোর রহস্য বের করতে পারে। তার আগে ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। একটি স্পেস রকেট এমন একটি বাহন যা খুব শক্তিশালী জেট ইঞ্জিন যুক্ত, যা মানুষ বা অন্যান্য সরঞ্জামকে পৃথিবীর বাইরে মহাকাশে বহন করার জন্য ডিজাইন করা হয়। আমরা কখনোই সাধারণ জেট প্লেন নিয়ে মহাকাশ যেতে পারি না, প্রধানত পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের অভাবে, কিন্তু রকেট হলো এমন এক বিশেষ ধরনের জেট বিমান চালিত বাহন তার নিজস্ব অক্সিজেন প্রস্তুত করতে সক্ষম। একটি রকেট সাধারণত চারটি পৃথক অংশের সমন্বয়ে গঠিত হয় থেকে, সেগুলি হলো ফ্রেমওয়ার্ক পরিচালন ব্যবস্থা, যেখানে ইঞ্জিন, জ্বালানি ট্যাঙ্ক বা কম্বাইনের রকেট বুস্টার থাকে। এরপর থেকে নির্দেশিকা সিস্টেম, যেমন অনবোর্ড কম্পিউটার ভিত্তিক নেভিগেশন সিস্টেম, যা রকেটকে তার গন্তব্যের দিকে নিয়ে যায়। এছাড়াও রকেটে পেলোড থাকে, যা বহন করে নিয়ে যায়। রকেটকে ঊর্ধ্বমুখী করে আকাশে নিয়ে যায় এবং বলকে থ্রাস্ট বলা হয়। আমরা সবাই জানি পৃথিবীর নিজস্ব মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, কিন্তু রকেটকে আকাশে উড়তে হলে পৃথিবীর থেকে কয়েক গুণ বেশি শক্তি নিয়ে আকাশে উঠতে হবে। স্যার আইজ্যাক নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাই এখানে রকেট জ্বালানি সাহায্যে চাপ সৃষ্টি করে সেই সমপরিমাণ এবং বিপরীত চাপ রকেট পেয়ে থাকে, যার ফলে মহাকাশযান রকেট খুব সহজে আকাশ বাতাস বিচরণ করতে পারে। এরপর আসি মুক্তিবেগ। মুক্তিবেগ নির্দিষ্ট গতিবেগ প্রকাশ করে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থেকে দূরে যেতে রকেটকে কতটা গতিবেগ নিয়ে এগিয়ে যেতে হবে। রকেটকে পৃথিবী থেকে ছাড়ার সময় বুস্টার রকেট ব্যবহার করা হয়। এই বুস্টার রকেটগুলি প্রচুর পরিমাণ শক্তি উৎপন্ন করে এবং প্রধান রকেটের গতিবেগ কয়েকগুণ বাড়িয়ে দেয়। প্রায় 2 মিনিট 30 সেকেন্ড পর এই রকেটগুলো রকেট থেকে আলাদা হয়ে যায়। কখনো কখনো এই বস্তু রকেটগুলিকে আবার ব্যবহারের জন্য নির্দিষ্ট জায়গাতে ল্যান্ডিং করানো হয়, কিন্তু এই বুস্টার রকেটগুলি 2 মিনিটের মধ্যে পৃথিবী থেকে বেরিয়ে যায় না, তাই এগুলোকে রিকভার করা বিভিন্ন স্পেস এজেন্সির কাছে অনেক সহজ হয়ে ওঠে। রকেট ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কমতে থাকে, কিন্তু ভূপৃষ্ঠ থেকে ওঠার সময় পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সবথেকে বেশি থাকার কারণে এই বুস্টার ব্যবহার করা হয়ে থাকে। এই বুস্টার রকেটগুলো 2 মিনিট পর মাঝ আকাশে মেঘে ছেয়ে আছে। একটা রকেটের পুরো অংশ কখনোই কোন গ্রহতে যায় না। রকেটের সামনের অংশটি অরবিটাল স্তরে গিয়ে ধীরে ধীরে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যায়। যে সমস্ত অংশগুলি মহাকাশে বিচ্ছিন্ন হয় সেগুলোকে কখনোই পৃথিবীতে ফিরিয়ে আনা সম্ভব হয়নি, তবে বিজ্ঞানীদের মতে আগামী দিনে এটাও সম্ভব হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম রকেট কিভাবে আকাশে উড়তে পারে। ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর এই ধরনের আরো অনেক দরকারি ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন।